হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি বেরিয়ে পড়েছি রাজশাহীতে যাওয়ার উদ্দেশ্যে আমার কাছের দুইটা মানুষের সঙ্গে দেখা করার জন্য। বাগা থেকে রাজশাহী বিমানবন্দরের এই পুরো জার্নিটুকু আমি আপনাদের কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আমি অলরেডি তেঁতুলিয়া চলে আসছি। আমি কিছুক্ষণের মধ্যে তেঁতুলিয়া ক্রস করব এবং আমরা আপনাদের সঙ্গে একটি সুন্দর রাস্তা শেয়ার করব, যেটা হচ্ছে বাঘা এবং আড়ানির মধ্যে অবস্থিত এবং এই রাস্তাটি খুবই সুন্দর। আপনারা যে কেউ যদি এই রাস্তা দিয়ে যান, আপনাদের মন ভালো হয়ে পারবেই না, কারণ রাস্তার দুই ধারে রয়েছে সবুজ গাছ এবং মাঝখান দিয়ে আপনি যাবেন। আপনারা বাইক হোক কিংবা কোনো গাড়িতে যদি যান, আপনারা যদি বাইরের পরিবেশটা একবার দেখেন, আপনার মন ভালো হতে বাধ্য। আপনাদের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি, পুরোটা দেখানো সম্ভব হবে না কারণ ভিডিওটা অত লেন্দি করতে যাচ্ছে না। আজকে আরানিতে বঙ্গবন্ধু কাপ ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান অতিথি থাকবে আলহাজ মোহাম্মদ শাহরিয়ার আলম, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এবং আমার বড় ভাই খেলা দেখার উদ্দেশ্যে আরও কয়েকজনের সঙ্গে এই গাড়িতে করে খেলা দেখার উদ্দেশ্যেই যাচ্ছিল। আর আমি পিছনে পড়ে গেছি কারণ আমি গাড়ির স্পিড অতটা রাখছি না। সামনে যে বামের রাস্তাটা দেখতে পাচ্ছেন, কিছু দূর গেলে শাহরিয়ার স্যারের বাসা। আমি অলরেডি আরানিতে পৌঁছে গেছি। আনানিতে আমার আসা খুব কমই হয়েছে। আমি ম্যাক্সিমাম টাইম বাগাতেই থাকি, কোনো কাজ ছাড়া এই রাস্তায় আসা হয় না। আরানের বাজারে অলরেডি পৌঁছে গেছি। সামনেই দেখতে পাচ্ছি সেই মাইক্রোটা, ভাইসহ আরও কয়েকজন খেলা দেখার উদ্দেশ্যে আসছে। সেটা সেই জায়গায় আটকে পড়ছে জ্যামের কারণে, কারণ আজকে খেলা প্লাস হচ্ছে হাটের দিন ছিল, সেই কারণে জ্যামটা হয়ে গেছে। তো আমি আরানি ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই শুনে থাকবেন পুঠিয়া রাজবাড়ি, সেটা বাঘা থেকে 20 কিলো এবং আরানি থেকে 10 কিলো দূরত্বে অবস্থিত। আমি অলরেডি সেই পুঠিয়া রাজবাড়ির কাছাকাছি চলে আসছি। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটাই পুঠিয়া রাজবাড়ি। রোজার ঈদে এখানে মেলা হচ্ছিল, কিন্তু আমি আসতে পারি নাই কারণ অনেক ব্যস্ততার মধ্যে সময়টা গেছে আমার। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই পুঠিয়া রাজবাড়ির সামনে কিছু মাঠ রয়েছে, সেই জায়গাতেই মেলাটা বসছিল। আমি পুঠিয়া রাজবাড়ি ক্রস করে অলরেডি হাইওয়ে রোডে চলে গেছি। এটা হচ্ছে নাটোর রাজশাহীর হাইওয়ে রোড। আমি রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে রওনা করছি, সে কারণে আমি ভিতর দিয়ে আসছি। অলরেডি আমরা বানেশ্বরে পৌঁছে গেছি। আমি অনেক ভয় ছিলাম কারণ আমার গাড়ির কাগজ এখনও হাতে পাই নাই, কিন্তু গাড়ির টাকা জমা দেওয়া ছিল, কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্সটা ছিল না। তাই সে কারণে আমি অনেক ভয় ছিলাম, কারণ এই 3 রাস্তার মোড়ে অনেক সময় পুলিশ বা ট্রাফিক সার্জেন্ট থাকে। তিনারা ধরলেই তো দেখা যাচ্ছে যে 5,000 কি 10,000 টাকা জরিমানা করবে। তাই আমি ভয়ে ভয়ে যাচ্ছিলাম। আনফর্চুনেটলি আমি সেই জায়গাতে কোনো পুলিশ সার্জেন্টকে পাই নাই, তাই খুব সহজেই সেই রাস্তাটা অতিক্রম পার হয়ে যাচ্ছি এবং আমার খুব ভালো লাগছিল যে পুলিশ সামনে পাই নাই। তো কিছু দূর আমি সামনে আগানোর পরেই, কিছু দূর যাওয়ার পরেই দেখছি পুলিশ একটি গাড়ি এবং কয়েকটি বাইক ধরেছে এবং আমি খুব টেকনিক্যালি একটি গাড়ির সাইড দিয়ে খুব দ্রুত বেগে পার হয়ে চলে আসছি। আসলে আমার ড্রাইভিং লাইসেন্স নাই, আমার লার্নার করা আছে, কিন্তু আমার পরীক্ষা সামনে আগস্টের 3 তারিখে আছে। তো তারপরে আমি হয়তো এই ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাব, খুব দ্রুতই আশা করছি। তো এই কয়েকদিন আমার দেখা যাচ্ছে যে খুব কষ্ট করে, খুব ভয়ে ভয়ে চালাতে হবে। আমি রাজশাহী শহর দিয়ে যাব না, আমি আপনার বানেশ্বর বাইপাস দিয়ে রাজশাহীর ভিতরে ঢুকবো, আমচত্বর দিয়ে, কারণ শহরের ভিতরে ট্রাফিক সার্জনরা অনেক বেশি থাকে। আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য ধরে তাহলে তো একটা কেস খেয়ে যাব। তো আমি সেই কারণে বাইপাস দিয়ে যাচ্ছিলাম এবং সামনে এই বাইপাস রোডেই আপনারা দেখতে পারবেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটা স্থায়ী ক্যাম্পাস। এখনও সেই ক্যাম্পাসের কাজ চলমান রয়েছে, এখনও ক্লাস শুরু হয় নাই। তো আমি দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি এবং শহর থেকে অনেক দূরে, এবং বিল্ডিংটার আর্কিটেকচার খুবই সুন্দর। আমি রাজশাহী আমচত্বরে অলরেডি চলে আসছি। এই জায়গাতে আমাকে মানে গোলচত্বর থেকে ইউটার্ন নিয়ে বিমানবন্দর রোডে ঢুকতে হবে, কারণ আমি যার বাসা যাচ্ছি তার বাসা হচ্ছে নওহাটাতে। তো আমি ইউটার্ন নিয়ে ওই রোডে অলরেডি ঢুকে পড়লাম। সামনে ল্যাম্পপোস্টে যেই নীল প্লেকার্ডটা দেখতে পাচ্ছেন, সেটা বিমানবন্দরের সাইনবোর্ড। আমি কিছু রাস্তা সামনে চলে আসি, তারপরে আমি ফোন দিয়ে তার ডিরেকশন নিয়ে আবার ইউটার্ন নিলাম। হ্যাঁ, আমার রাস্তা মনে পড়েছে। এখন আমার ডান সাইডে ঢুকে যাব। সামনে একটি জায়গা আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে যেই বাম সাইডে, এটা হচ্ছে মরিচের বাগান। এটা হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহরিয়ার আলমের জমি। এই জায়গাতে মরিচ চাষ করা হচ্ছে। আর কিছু দূর গেলেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। আপনাদের বলা হয় নাই আসলে আমি কার সঙ্গে দেখা করতে আসছিলাম। আসলে আমার ওয়াইফ রাজশাহীতে রয়েছে, তার অনার্স 4th ইয়ারের পরীক্ষা চলছে, সেই কারণে সে তার মামার বাসায় আছে। আমার রাজকন্যা তার খালার সঙ্গে আমার জন্য ওয়েট করছিল রাস্তাতে।
তো আমাকে দেখে চিনতে পারছিল না, কারণ আমার মাথায় হেলমেট ছিল। সে বারবার চেয়ে চেয়ে দেখছে। আমার খুব ভালো লাগছে যে হয়তো আমি যখন হেলমেট খুলবো তখন আমাকে দেখে সে অনেক আনন্দ পাবে বা অনেক খুশি হয়ে যাবে। সে কতটুকু খুশি হবে আমি জানি না, কারণ তার বুদ্ধি অনেক কম, কিন্তু আমি যে অনেক খুশি হব সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।